তো বন্ধুরা গুড ইভিনিং, আমি সম্পদার দেবল বেরিয়ে পড়েছি ডুয়ার্সের জন্যে, মানে একদম রেডি। ট্রেন আসবে তিস্তা তোরসা, আমাদের 5:42-এ ট্রেন। তো সবার আগে বলি আমার চ্যানেলে সবাইকে স্বাগত, ওয়েলকাম টু মাই চ্যানেল রাইডার বয় বিজয়। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা ট্রেনে চাপবো এখান থেকে তিস্তা তোরসা, তো তোমাদেরকে ট্রেনটাও দেখিয়ে দেবো। এখান থেকে আমরা ফালাকাটা অবধি যাবো, কালকে সকালে ফালাকাটায় নামবো। রাতে ট্রেনের মধ্যে তোমাদেরকে ভিজিবিলিটি কিছু দেখিয়ে দেবো, ওখানকার ছবি। ট্রেনে উঠে তো ব্লগ হবেই। তো চলো এরপর ট্রেনটা আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার আসছে, আমি কন্টিনিউ করছি ভিডিওটা। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন এসেছে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর আমার সঙ্গে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো যতটাই তোমার খুবই ভালো লাগে, আমাকে সাপোর্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। পুরো অন্ধকার আসছে। তো বন্ধুরা কাটোয়া থেকে ছাড়লো 5:44, 42 টাইম, 2 মিনিট লেটে ছেড়েছে। লাইটটা খুবই কম, আমাকে দেখা যাচ্ছে না একদম। তো নেক্সট স্টেশন হচ্ছে সালার। আর আমাদের পাশে যে কাকা আছে, কাকা ধুলিয়ানে নামবে, দেবলের ওপরে সিট আছে, সাইড আপারে। আমার আর সম্পদের, আমার হচ্ছে আপার, ওর হচ্ছে মিডিল আছে। তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে একটু লেটেই চলছিল ট্রেনটা, মনে হচ্ছে 2 মিনিট লেট আছে। জানি না ফালাকাটা অবধি কটায় ঢোকাবে, 4:13 টাইম আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। এবার নেক্সট স্টপেজ দাঁড়াবে হচ্ছে গিয়ে সালার, বললাম তোমাদেরকে। আলোই তো ভাই নাই রে। তো বন্ধুরা সালার চলে এসেছে, বাইরে তো কিছুই দেখা যাচ্ছে না, তবুও দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা ব্লগ করার জন্য আমি আমার সিট ছেড়ে এখন এই গেটের কাছে চলে আসছি, কারণ হচ্ছে ওখানে লাইট নেই একদম। তো এখন কোন স্টেশন যাচ্ছে দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে বাইরে তো একটু আলো নেই কোথাও। তো ট্রেনের বেসিংটাই দেখতে পাচ্ছ, এদিকে একটা টয়লেট আছে, ওদিকে একটা টয়লেট আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 8:58 বাজছে, আমরা এখন নিউ ফারাক্কা জংশনে। এটা মোবাইল থেকে শ্যুট করতে হচ্ছে, এই জন্য, এই ছেলেটার জন্য। আমি এতবার বললাম যে ভাই ব্যাগ থেকে গোপ্রোটা আমার বের করে দে, বের করে দিচ্ছে না। আর আমি স্লিপারটা নিয়ে এখনও বসিনি, পায়ে মোজা আছে বলে আমি স্লিপার ছাড়া উঠতেও পারছি না। খুব কষ্ট ছিল। ও শোনা গো আমার। তো বন্ধুরা নিউ ফারাক্কা জংশন ছাড়ার পর আমরা এখন চললাম ফারাক্কার ব্যারেজের ওপর দিয়ে। এই হচ্ছে ব্যারেজ। Gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. তো বন্ধুরা গুড মর্নিং ফর তিস্তা তোরসা। এখন ট্রেনেই আছি আমরা, আমাদের স্টেশন জাস্ট ট্রেন এখন ঢুকলো ধূপগুড়িতে, দেখতেই পাচ্ছ ধূপগুড়িতে। এরপরেই আমরা নামবো ফালাকাটা। আমরা সবাই রেডি নামার জন্য, ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি সামনে। তো চলো ফালাকাটায় নেমে তোমাদের সঙ্গে আবার কথা হবে। দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ঠান্ডা করছে। দেখি One eternity later. তো বন্ধুরা এক্ষুনি মাত্র ট্রেন থামলো, আমরা অলমোস্ট ফালাকাটায় পৌঁছে গেছি। এবার যাই বসবে গাড়ি নিয়ে। দেবল দাঁড়িয়েছে ওখানে, সেলফি টেলফি তোলা হচ্ছে, খুব আনন্দ, একটা এক্সাইটমেন্ট আলাদা রকমের। তো রাস্তায় যেতে যেতে এরকম লাইট তো আর পাবো না, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না।
বাড়ি পৌঁছাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, আবার ব্লগটা কন্টিনিউ করবো। আর প্রচণ্ড ঠান্ডা, এখন আবার মাথাটা আমাকে বাদ দেবে, শীত করছে প্রচণ্ড ঠান্ডা। তো চলো দেখতে থাকো, এরপর আবার বাড়ি মতো হচ্ছে, কারণ রাস্তায় একদম আমি অন্ধকারে ব্লগ করতে পারবো না। তো রাস্তায় যদি আলো পাই ব্লগটা কন্টিনিউ করবো, নাহলে বাড়িতে স্টার্ট করবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, সাপোর্ট করো। সবাই বলো গুড মর্নিং, গুড মর্নিং ফালাকাটা। জানিটা কমপ্লিট করেছি। তো আমরা এই মুহূর্তে স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, দেখছি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, এখনো যাইবো আসিনি, গাড়ি নিয়ে যাইবো আসুক, তারপরে আবার আমরা রওনা দেবো এখান থেকে। এখানে আমরা ব্যাগ ট্যাগ লাগেজ নিয়ে পুরো দাঁড়িয়ে আছি তিনজনেই, একটু হালকা হয়ে এলাম। সারা রাতটা জার্নি করেছি তো, একটু হালকা না হলে হয় না। এটা হচ্ছে স্টেশন চত্বর, এখানে পার্কিং করার জায়গা আছে। আমি বলতে একটা হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিই, এটা আমাদের গাড়ি। ওই তো যাইবো, হ্যাপি নিউ ইয়ার। ড্রাইভার আজকে ঘুম নষ্ট করে এসছে। তো গাড়ি আসছে, আমরা লাগেজ কটা তুলি, তারপর রাস্তা যদি আলো পাই তাহলে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। চলো। A few inches later. তো বন্ধুরা 6টা বেজে গেছে, দিদির বাড়ি চলে এসেছি, চাটা খাওয়া হয়ে গেছে, পুরো অন্ধকার আসছে, লাইট কম, লাইট জ্বালছে। যাইবো এখন চাটা খেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ গাড়িতে গোটা রাস্তাটা অন্ধকার ছিল, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। হ্যাঁ আমরা এখনই এলো, তো একটু রেস্ট নিয়ে নি, বুঝতেই পারছো বিরাট জার্নি করেছি। সকালটা শুরু, ইদার কামাল উদার করে চলছে গুরু। দে বলতো জীবন কা বলছি তোরা 9টা অবধি ঘুমালি, 9টার সময় তো চলো একটু রেস্ট নিই, তারপরে তোমাদেরকে আমি এই পাসগুলো দেখিয়ে দেবো, ঘুরবো, তো ঘুরতে যেটুকুনি বেরোবো, জঙ্গল টঙ্গল যা আছে, চায়ের বাগান আছে, এগুলো দেখাবো দিনের বেলা। রোদের আলোটা ফুটতে দাও একটু। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করি। দেখা হচ্ছে একটু পরে চায়ের বাগানে, ততক্ষণ টাটা, সবাই ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। তো বন্ধুরা থাকতে পারলাম না, বাইরে আলো ফুটে গেছে, ওই জন্য একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আমি যেখানে এসেছি তার সাইডগুলো তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দর। আর সকালবেলায় এখনও পর্যন্ত কেউ ওঠেনি, আমরা ঢুকলাম, তারপরে চাট বিস্কুট খাওয়ার পরে দেখলাম বাইরে আলো ফুটে গেছে, তো তার জন্য বেরিয়ে পড়লাম, রেস্ট নিলাম না আর। দেখো সাইড সিনগুলো। তো বন্ধুরা এই হচ্ছে সেই চা বাগান। কতটা ঠান্ডা বুঝতে পারছো, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, বিরাট ঠান্ডা এখানে। আমার পিছনে পুরোটাই চা বাগান, আর আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি। এদিকে বাংলো আছে, সাহেবদের বাংলো সব, বা স্টাফ বাংলো। 10 years later. এসে 7টা সাড়ে 7টার সময় ব্লগ ট্লগ করলাম, বাইরে বেরোলাম। তো তারপরে এসে আবার ঘুমাচ্ছিলাম। তো দিদি এখন খাবার দিয়েছে টেবিলে, খেয়ে নেবো। আর এরা এখন সোয়েটার পরছে। ওটা রাখ রাখ, খেয়ে নিতে হবে মিষ্টিটা। 3 পিস মিষ্টি আছে। পদ তাড়াতাড়ি, ও আসছে, ওয়াশরুমে ঢুকেছে। তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। আমার জন্য আছে লুচি ঘুগনি, আর এদের আছে মুড়ি ঘুগনি, এরা বাঙালি তো তাই। চলো তাহলে খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে খেতে খেতে। তোমার খাবার ভিডিওটা দেখে নাও।
বন্ধুরা আবার ভিডিওতে ফেরত এলাম। আমরা একটু ফটো সেশন করতে বেরিয়েছি, দেখো ট্রাইপড নিয়ে বেরিয়ে পড়েছি, হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছি আমরা। তো আমাকে দেখো নিচে দেখো ইনস্টাগ্রামের আইডিটা আসছে, এখানে ফলো করতে পারো। ইনস্টাতে তোমরা পুরোপুরি আমাকে ছবি বা সাইট সিনের কিছু ভিডিও ফটোগ্রাফি ওখানে পেয়ে যাবে। আমরা এখন পুরো চা বাগানটা দেখতে পেরেছি, পুরো বুঝতে পারছো সকাল থেকে এখন পর্যন্ত চা বাগানটা কীরকম গ্রিনারি আছে। আর এই সাইডটা তোমার দেওয়া হচ্ছে চা গাছে জল, দেখতেই পাচ্ছ পিছনটা পুরো চা গাছে জল দেওয়া হচ্ছে দিকটাতে। তো আমরা এইখান থেকে একটুকুনি ঘুরছি, এর বেশি আমরা বেরোতে পারছি না, কারণ এখানে একটু হাতি বেরোনোর নাকি ভয় আছে। যাইবু বললো সেটা, যে হুটপাট এখানে ওখানে যাওয়া যাবে না। তো আমরা একটু ফটো তোলার জন্য বেরিয়েছি, একটু রিলস টিলস করার জন্য বেরিয়েছি। দেখা যাক, রিলস তো এর আগে আমি কোনো দিন ক্যামেরার সামনাসামনি করিনি, তো রিলস কেমন হবে জানি না, তো ট্রাই করবো তবু রিলস করার জন্য একটু। তো বন্ধুরা খাবার চলে এসেছে, ঘুরে ফিরে এসে স্নান টান করে খাবার দিয়ে দিয়েছে দিদি। যে খাবারের মেনুতে কি কি আছে? ওইটা তো প্রচুর ছিল, তুমি বসলা বেশ ঠিক আছে। ঠিক আছে ঠিক আছে, ঢাক না। এই চেয়ারটা ইয়ে আছে, একটু ভাঙা আছে। ফুলকপির তরকারি, ভাত, বেগুন ভাজা, চাটনি, মাছের ঝাল। দেবল তো খাবে না বলেছে, কারণ নিয়ে নিয়েছে একটা বাটি। আর দিদি এখনো বসেনি, দিদি বসবে, যাইবি শুরু করে দিয়েছে খেতে। ঠিক আছে, ওকে আমাদেরকে আমি শান্তি করে খাই খেতে দাও। না আমাদের কেমন শান্তি করে খেতে দাও বলে দে ওদেরকে। দেবল লজ্জা পাচ্ছে, কিন্তু লজ্জা পেয়েও ভাতও ভালোই ছাটিয়ে নিচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। ব্যাটারিটা চার্জে দিয়ে দিই, চার্জ নেই বেশি। তো চলো টাটা, খেয়ে উঠে কথা বলছি। তো বন্ধুরা খাবার টাবার খেয়ে বেরিয়ে পড়েছি ঘোরার জন্যে। এ দেখো চা বা গাছগুলো কেটে দাও কীভাবে। তো বন্ধুরা রাস্তাটা চেঞ্জ করা হলো, পাশের রাস্তাটাতে এক্ষুনি টোটো উল্টে গিয়েছিল, আর একটু হলেই ওই রাস্তাটা যে গাড়ি দেখছো ওই রাস্তাটাকে ছেড়ে এই রাস্তায় আসা হচ্ছে। গাছগুলো সব কেটেছে দেখো। মোটো ব্লগ না হয়ে এখন হলো ট্রেন ব্লগ, এখন হচ্ছে টোটো ব্লগ। মোটো ব্লগ এখন বাদ আছে কিছুদিন। এখান থেকে দেখো গাছগুলো পাতা বেরিয়েছে, এগুলো আগেই কেটে দিয়েছিল। এই দেখো চা গাছ পুরো সবুজ একদম। সমুদ্রের মাঝখান দিয়ে আমাদের টোটো চললো, চায়ের বাগানের মাঝখান দিয়ে টোটো চললো। আজকে হচ্ছে চায়ের বাগানের টোটো সাফারি। চায়ের ভুঁই আলু কি চা গাছ, এটা আলু, ও আলু গাছ, আলু গাছ। হ্যালো, এটা কি স্কুল পম্পাদি বলে দেবা? আমরা যেদিকে ঘুরতে যাচ্ছি পাশে একটা স্কুল, এটা ইংলিশ মিডিয়াম সেন্ট্রাল স্কুল, মাদারিহাট মডেল স্কুল, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার। স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে। এটা হচ্ছে মাদারিহাট মডেল স্কুল, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার। স্কুলের পুরো আর এদিকে একটা বাইকার পেয়ে গেছি আমরা হেলমেট ছাড়া। এখানে থাকলে
তো বন্ধুরা একটা রিসর্ট দেখতে পেয়েছি, রিসর্টের নাম জানি না, বাট দেখো খুব সুন্দর এই জঙ্গলের মধ্যে রিসর্ট। এটা খয়রাবেড়া জঙ্গল, তাই তো? দেখতে পাচ্ছ দূরে, এটা হচ্ছে রিসর্টটা, খয়ের বাড়ি জঙ্গল। এই রিসর্টের পিছনেই মানে হাতির পুরো একদম আনাগোনা থাকে প্রায়। কেমন সেই ভাই সেই, কোনো প্রয়োজন নেই না, খবরদার না। ভাই, আমি তো হাতি হয়ে গেছি না। আমি যে হাতি, আমি তো মরে যাবো হাতির পায়ে পড়ে একদম। হ্যাঁ, হাতির সঙ্গে ছুটা যায়, হাতির সঙ্গে এঁকে বেঁকে ছুটতে হবে। হাতির কি না, ওর তো 10টা পা, ওর একটা পা না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। এইখানে তবে পিকনিক স্পটটা সেই। এইটা হচ্ছে সামনে খয়ের বাড়ির জঙ্গল। এই দিকটা খয়ের বাড়ি আর আমাদের রাস্তার ওপারটা ছিল জলদাবেড়া, ঠিক আছে? বাট এই দিক থেকে ওই দিকে যাই হাতিগুলো হচ্ছিল পম্পাদি। এটা হচ্ছে আমাদের গাইড। এখানে দেখে আছে একটা কুই কুই করছে, কি জিনিস? এসো গাইস। ও হো হো হো, কুকুরের বাচ্চাগুলোকে এখানে ফেলে পড়ে আছে, মানে এখানে কুকুরের বাচ্চা হয়েছে। তো বন্ধুরা, খয়ের বাড়ির জঙ্গল তো তোমরা দেখলে, আমরা পুরো ডিপে ঢুকতে পারিনি। এটা হচ্ছে হলং নদী, আমরা এখন এসেছি হলং নদীর এখানে টোটোতে করে। তো পাশে এটা বয়ে যাচ্ছে হলং নদী, আমরা ওইখানটায় করে যাব সামনে। চলো ওইখানটায় যাই, সেই জায়গা। দেখি কপালে যদি থাকে তাহলে ময়ূর দেখতে পাবো। গল্প করবে, ঠাকুমার ঝুলি খুলবে, হলং নদী, হলং, দ্য হলং রিভার। জঙ্গল দিয়ে হাতি আসতে খাবো। হ্যাঁ, জঙ্গল। পায়ের ছাপ দেখে যা, পায়ের ছাপ দেখে যা, দেখতে তো পারি না, পায়ের ছাপটা দেখ। দেখ, এটা হাতির পায়ের ছাপ। বাবা, এইটা নয়, এইটা শুধুমাত্র এইটা নয়। হাতি কি নাম? এখনই মনে গেছে। এই যে পায়ের ছাপ, এই যে পায়ের ছাপ, নখগুলো লেগেছে তো ভেঙে গেছে। না না, যাব না ওইদিকে যাবা না, আপনি ওই আছেন একটা বলে পাগলা হাতি আছে তো, এখনই গেছে মানে নাকি হাতি? কখন কোন দিক থেকে আসবে পালাইতে পারবা না। তো পাগলা হাতি আছে, অনেকজন 5 জনকে মাইরা দিছে। আমরা তো ও পাশে কিনে পারি। হ্যাঁ, আপনি এখানে আছেন বলেই আরো এলাম সাহসে। এই যে পায়ের ছাপ। খুব টাটকা তো গো পায়ের ছাপটা। এই বেরিয়ে চলো, বেরিয়ে চলো। আশেপাশেই আছে। আগের দিন দেখো পুরো এই জায়গাটাতে ছিল ময়ূর, ভর্তি ময়ূর ছিল। তো আমরা এখানে বেশিক্ষণ স্টে করতে পারছি না, কারণ হচ্ছে যে পাগলা হাতিটা বলছে এখানে অলরেডি 5 জনকে মেরে দিয়েছে, আর পায়ের ছাপগুলো আমরা দেখছি টাটকা। তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না গো। এখানকার লোকাল মানুষই বললো এই ড্রেনটা হচ্ছে বাউন্ডারি ফরেস্টের ড্রেনটা। ওইটা ভিতরটা আগের দিন ওরা সব ওই যে আমরা গেছিলাম ওইখানে অবধি। তো চলো আমরা এবার টোটোর দিকে পালাই, দেবল, কারণ এখানে বেশিক্ষণ রিস্ক হয়ে যাবে। চল একটু ওদের সঙ্গে একদমই ঝুট ঝামেলা করাটা উচিত নয়, খুব অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যদি ইনকেস কিলার তো পালানো তাহলে একবার ওই সামনে ওইটুকু চলো না। তো চলো ভেতর দিয়ে তো একটু ওই সাইডে যাই, দিদি বলছে একটু ওই সাইডে যাই, এই সাইডে গিয়ে দেখো চলে আসবো। সেই মনোরম পরিবেশ, সেই মনোরম পরিবেশ।
কিন্তু তবু চোখ কান খোলা রাখতে হচ্ছে এই কারণেই, যেহেতু পাগলা হাতি আছে বলছে। আর পায়ের ছাপটা রিসেন্ট, মানে কিছুক্ষণ হয়তো ঘন্টা 2-3 আগেকার, পুরো নোকের চাপে যে মাটিটা ফেটে গেছে, পুরো পায়ের ছাপটা তোমরা দেখলে। হ্যাঁ ওরা তাও কিনবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর বাড়ি চলে যাব, বাড়ি মানে দিদির বাড়িতে। তো আর ভিডিও কন্টিনিউ করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ যারা ভিডিও দেখেছো একটা লাইক করে দিয়েছো, কমেন্ট করে দিয়েছো, সাবস্ক্রাইব করে দিয়েছো যারা চ্যানেলে নতুন আছো। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, স্টে সেফ, স্টে হোম। তো চলো টাটা।